নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের কাছে এনেছি ঘরোয়া পদ্ধতিতে কাশির মোক্ষম ওষুধ। এই যে ওয়েদার এখন দেখছো, ঠান্ডা গরমের ওয়েদার, এই সময় কিন্তু বাচ্চা বড় প্রত্যেকেরই কাশি, খুসখুসে কাশি হয়ে যায় ঠান্ডা গরম লেগে। সেই কারণে কাশির মোক্ষম ওষুধ আমরা ঘরেই তৈরি করে নিতে পারি। এখানে নিয়েছি আমি বাসক পাতা। তোমাদের একবার ভালো মতো দেখিয়ে দিচ্ছি। বাসক পাতাগুলো এরকম হয় দেখতে। যাদের বাড়িতে গাছ আছে তারা নিশ্চয়ই জানবে বাসক পাতা এরকমই হয়। এখন আমি নিয়েছি 4 কাপ জল নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। ঘরোয়া পদ্ধতিতে আমি কিভাবে বাসক পাতা দিয়ে কাশির ওষুধ তৈরি করলাম, পুরো রেসিপিটা তোমরা দেখে নাও, দয়া করে স্কিপ করবে না, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না আমি কি কি অ্যাড করেছি এই ওষুধের মধ্যে। ঘরোয়া ওষুধে কোনো রকম সাইড এফেক্ট নেই, খুব ভালো এবং খুব ভালো কাজও করে বাচ্চা বড় প্রত্যেকের ক্ষেত্রে। ভালো মতো বাসক পাতাগুলো ধুয়ে আমি 4 কাপ জলের মধ্যে দিয়ে দিলাম। 4 কাপ জল আমি নিয়েছিলাম, তার মধ্যে বাসক পাতাগুলো ধুয়ে আমি দিয়ে দিলাম। এখন আমি একটু আদা গ্রেট করে নিচ্ছি, একটু আদা দিয়ে দেব। এবার দিয়ে দেব আমি, দেখো এখানে প্রায় 10 থেকে 12টা গোলমরিচ আছে, লবঙ্গ আছে, পুরোটাই আমি দিয়ে দিলাম বাসক পাতার মধ্যে। গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি। এখন দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ, একদম সামান্য একটু লবণ অ্যাড করতে হবে। যদি বিট লবণ থাকে বিট লবণ ব্যবহার করতে পারো, আর ঘরোয়া লবণ থাকলে ঘরোয়া লবণও তোমরা রান্নার লবণ ব্যবহার করতে পারো। আমি এখন 10 মিনিট মতো চাপা দিয়ে রেখেছি, গ্যাসটাকে হাই ফ্লেমে দেওয়া আছে। আমি ঢাকনা তুলে তোমাদের দেখাচ্ছি। দেখো বাসক পাতাটা কি সুন্দরভাবে ফুটে উঠেছে, কালারটা কিন্তু সুন্দরভাবে বেরিয়ে এসেছে। কালারটা চেঞ্জ হয়ে যাবে, আরও যত ফোটাবো আমি কালারটা কিন্তু চেঞ্জ হতে থাকবে। তোমরা কিন্তু কেউ স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা তোমরা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে বাসক পাতা এবং ঘরে থাকা আদা, লবঙ্গ, গোলমরিচ দিয়ে আমি কিভাবে ঔষধ তৈরি করলাম। আমাদের সর্দি কাশি লাগলে সবসময় ডাক্তারের কাছে যেতে হবে এমন কোনো কথা নেই। আমরা যদি ঘরে ওষুধ তৈরি করতে জেনে যাই, বিশেষ করে কাশির ওষুধ, আর কোনো ওষুধ তো তৈরি করতে পারবো না। কাশির ওষুধ কিন্তু কাশি হলে তার ঘরোয়া ট্রিটমেন্টেও কিন্তু আমাদের কাশি কমিয়ে নিতে পারি। কাশি হলে আমাদের প্রত্যেকেরই ভীষণই কষ্ট হয়, খুসখুসে কাশি। আর এখন যা ওয়েদার, ঠান্ডা গরম, বাচ্চা বড় আমাদের প্রত্যেকের কিন্তু এই কাশিটা হতেই আছে। তো সেই কারণে কাশির এই মোক্ষম ওষুধটা আমরা ঘরে তৈরি করে নিলে কিন্তু আমরা নিয়ম মতো 1 চামচ করে যদি আমরা বাচ্চা এবং বড়দের ক্ষেত্রে 2 চামচভাবে খাওয়াতে পারি, তাহলে কিন্তু আমাদের বাচ্চাদের এবং বড়দের কাশি অনেকটাই কমে যাবে। তার জন্য কিন্তু আমাদের ডাক্তারের কাছেও যেতে হবে না, সিরাপ কিনেও খাওয়ার কোনো প্রয়োজন নেই। বাসক পাতা আমাদের প্রত্যেকের গ্রামাঞ্চলে বাড়িতে কিন্তু সবসময় দেখতে পাই। অনেক সময় শহরাঞ্চলে এটা দেখা যায় না, কিন্তু গ্রামাঞ্চলের ক্ষেত্রে মানে সবসময় কিন্তু এটা দেখা যায়। ম্যাক্সিমাম বাড়িতে এই বাসক পাতাটা কিন্তু ঝোপে ঝাড়ে হয়ে থাকে, একটু বড় ধরনের গাছ হয়। তোমাদেরকে আমি পাতাটা একবার দেখিয়ে দিয়েছি। তো যদি তোমাদের আরও কোনো কনফিউশন থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্টস বক্সে তোমরা আমাকে জানিও, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। এভাবে আমি বাসক পাতাটাকে দেখো 4 কাপ জল থেকে ফুটিয়ে 1 কাপ জলে আমি এনেছি। প্রায় আধা ঘন্টার মতো আমার ফোটাতে টাইম লেগেছে। আমি একটা কাপ নিয়েছি, তার মধ্যে আমি 1 চামচ মতো তাল মিছরি দিলাম, ছোট চামচের 1 চামচ, বেশি তাল মিছরি দেব না। ভালো মতো ছেঁকনি দিয়ে আমি রসটাকে ছেঁকে বার করে নেব। এখন যে অবশিষ্ট অংশটা পড়ে আছে ছেঁকনির ওপরে, সেটাকে আমি হাতে ভালো মতো চিপে একদম নিংড়ে রসটা বার করে নেব। পাতার মধ্যে যাতে কোনো রকমের রস আর না থাকে, তাহলে কিন্তু ওটা ওয়েস্ট হয়ে যাবে। সেজন্য হাতে ভালো মতো চিপে নিয়ে আমাকে রসটা বার করে নিতে হবে। দেখো যত ফোটানো হয়েছে কালার কিন্তু তত বেশি চেঞ্জ হয়ে গেছে। এইভাবে তোমরা বাড়িতে তৈরি করে নাও বাসক পাতা দিয়ে কাশির ওষুধ, এবং এটাকে তোমরা স্টোর করে রাখতে পারবে কাচের বয়মের মধ্যে। কোনো অসুবিধা হবে না, বাচ্চা এবং বড় প্রত্যেকের ক্ষেত্রে তোমরা এটা ব্যবহার করতে পারবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমাদের কোনো প্রশ্ন বা ডাউট থেকে থাকে, প্লিজ তোমরা কমেন্টস বক্সে জানিও। আজকের মতো এখানেই, টাটা।